হ্যালো এভরিওয়ান, ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, এই রাস্তার ভিতরে কতগুলো ভিকেল এখানে পড়ে আছে, আর আমি এই কালেক্টিং বাস্কেটে সব ভিকেলগুলো এক এক করে কালেক্ট করব আর ইন্ট্রোডিউস করে দেবো তোমাদেরকে। দেখো, প্রথমেই কিন্তু আমি পেয়ে গেলাম একটি অ্যানিমাল ট্রাক। ওয়াও, দেখো ফ্রেন্ডস, 6 চাকার এই অ্যানিমাল ট্রাকটি কত সুন্দর, আর ভিতরে একটি কাউ রয়েছে। ওয়াও, সত্যি অসাধারণ এই অ্যানিমাল ট্রাকটি। আমি এই ট্রাকটি দিয়ে ভিডিও শুরু করলাম আর নিয়ে নিলাম আমি এই অ্যানিমাল ট্রাকটি বাস্কেটে করে। তারপরে দেখো নেক্সট, ওয়াও গাইস, একটি পপুলার বাস। দেখো কত সুন্দর একটি গ্রিন কালারের পপুলার বাস, আর এই পপুলার বাসটি দেখো কত সুন্দর। ওয়াও, এই পপুলার বাসটিতেও কিন্তু 6 হুইল রয়েছে, আর এই গ্রিন কালারের পপুলার বাসটি দেখো অসাধারণ একটি পপুলার বাস। আমি এই পপুলার বাসটিকেও কালেক্ট করে নেব এই বাস্কেটে করে। নেক্সট আরেকটি, ওয়াও দেখো, এই বড় একটি গাছের নিচে কিন্তু পড়েছিল এই ট্রাকটি। দেখো একটি 6 হুইলের রেড কালার একটি ট্রাক। ওয়াও, অসাধারণ এই ট্রাকটি, চমৎকার। আরও কিছু ভিকেল কিন্তু এখানে রয়েছে গাইস। দেখো সব ভিকেলগুলোকেই আমি তোমাদেরকে কালেক্ট করে দেখাবো। ওয়াও, কতগুলো ভিকেল। দেখো আমি কিন্তু প্রথমেই দেখতে পেয়েছি একটি হেলিকপ্টার, আর আমার পাশেই ছিল এই হেলিকপ্টারটি। আমি নিয়ে ফেললাম এই হেলিকপ্টারটি। দেখো ওয়াও, অসাধারণ একটি রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার, আর কিছু ময়লা বেজে আছে এই হেলিকপ্টারে। দেখো গাইস, চমৎকার এই হেলিকপ্টারটি আমি নিয়ে নেব বাস্কেটে করে। আর হেলিকপ্টারে দেখো পাংখা রয়েছে 4টি, আর আমি এটি ইউজ করে নেই। ওয়াও, তারপরে দেখো আমার দুই পাশে কিন্তু অনেকগুলো ভিকেল। আমি প্রথমেই নেব আরও একটি মিনি টাইপের হেলিকপ্টার। ওয়াও গাইস, দেখো অসাধারণ চমৎকার এই ফানি মডেলের হেলিকপ্টারটি, খুব সুন্দর একটি হেলিকপ্টার। দেখো পিঙ্ক কালারের সাথে রয়েছে আর রেড কালারের সাথে এই হেলিকপ্টারটি বেশ কালারফুল একটি হেলিকপ্টার। আমি এই হেলিকপ্টারটি কানেক্ট করে নেব। নেক্সট আরেকটি ভিকেল দেখো, ওয়াও ট্যুরিস্ট বাস, চমৎকার একটি ট্যুরিস্ট বাস। অরেঞ্জ কালারের এই 4 চাকার ট্যুরিস্ট বাসটি দেখো কত সুন্দর, জানালা দরজা রয়েছে এই ট্যুরিস্ট বাসটিতে। আর এই অরেঞ্জ কালারের ট্যুরিস্ট বাসটি কিন্তু অনেক ভালো লাগলো আমার। আমি এই কালেক্টিং বাস্কেটে রেখে দেবো ট্যুরিস্ট বাসটিকেও। তারপরে দেখো ওয়াও, সুন্দর একটি কার্টুন কার, আর এই কার্টুন কারটি দেখো কত সুন্দর, ফানি মডেলের একটি কার্টুন কার। দেখো সামনের দিকটা, ওয়াও অসাধারণ অসাধারণ এই কার্টুন কারটি, চমৎকার চমৎকার এই কার্টুন কারটি আমি বাস্কেটে করে নিয়ে নিব। তারপরে দেখো ওয়াও, একটি টারজান স্পোর্টস কার, আর টারজান স্পোর্টস কারটি দেখো কত সুন্দর, 4 চাকার সাথে রয়েছে এই পিঙ্ক কালারের স্পোর্টস কারটি। অসাধারণ অসাধারণ এই স্পোর্টস কার। দেখো ওয়াও, আমি এই স্পোর্টস কারটিকেও কিন্তু কালেক্টিং বাস্কেটে রাখবো। তারপরে দেখবো কি আছে। ওয়াও, দেখো মিক্সচার ট্রাক, কত সুন্দর 6 হুইলের একটি ইয়েলো কালারের মিক্সচার ট্রাক। দেখো অসাধারণ সুন্দর ইয়েলো কালারের সাথে রয়েছে এই মিক্সচার ট্রাকটি। আর দেখো 6 চাকার এই মিক্সচার ট্রাকটি কত সুন্দর। ওয়াও, ভেরি নাইস, এই ভেরি নাইস মিক্সচার ট্রাকটি আমি কালেক্টিং বাস্কেটে রাখবো। আর আমি বাস্কেট নিয়ে একটু সামনের দিকে যাব, দেখবো এখানে কি রয়েছে। ওয়াও, দেখো পিঙ্ক কালার আর হোয়াইট কালারের সাথে রয়েছে একটি আইসক্রিম কার, আর এই আইসক্রিম কারটি কিন্তু আমি হাতে নিয়ে ফেলেছি। দেখো কত সুন্দর 4 চাকার এই আইসক্রিম কারটি। তোমরা চাইলে এটিকে ফুড কার বলতে পারো, আইসক্রিম কারও বলতে পারো। দেখো গাইস, অসাধারণ। আমি এই কারটিকে কালেক্ট করে নেব বাস্কেটে। তারপরে দেখো সাথে সাথে দেখে ফেলেছি কিন্তু আমি একটি বাস। দেখো ডাবল ডেকার বাস। ওয়াও, দেখো ডাবল ডেকার বাস অসাধারণ, 4 চাকার সাথে রয়েছে এই ডাবল ডেকার বাসটি। আর এই ডাবল ডেকার বাসটি কিন্তু গ্রিন কালারের ভিনটেন স্টিকার লাগানো। ওয়াও, দেখো কত সুন্দর এই ভিনটেনওয়ালা স্টিকার লাগানো ডাবল ডেকার বাসটিকেও আমি কালেক্টিং বাস্কেটে রাখবো। আর বাস্কেট নিয়ে একটু সামনে যাব, দেখবো এখানে কি রয়েছে। ওয়াও গাইস, দেখো একটি ট্রাক অথবা কভার ভ্যান, তোমরা এটিকে ট্রাক বলতে পারো অথবা কভার ভ্যান বলতে পারো, যেটি বলো। এটি কিন্তু অসাধারণ একটি ভিকেল। দেখো এই টয়টি কিন্তু আমার খুব প্রিয় একটি টয় ভিকেল, আর এই টয়টিকেও আমি কালেক্টিং বাস্কেটে রাখবো। তারপরে দেখো আরও একটি কার পরে আছে এখানে, এটি তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, রেড কালারের। দেখো একটি জিপ। ওয়াও, চমৎকার এই জিপটি। দেখো কালারটা কত সুন্দর, অসাধারণ কালারের সাথে রয়েছে 4 চাকার এই জিপটি। ওয়াও, দেখো এটি কিন্তু মেড ইন বাংলাদেশ,
তো খুব সুন্দর এই জিপটি আমি রেখে দেবো। আর নেক্সট দেখবো ওয়াও মিনি টাইপের একটি ডাম্প ট্রাক। চমৎকার এই ডাম্প ট্রাকটি দেখো, অসাধারণ কালারের সাথে রয়েছে এই ডাম্প ট্রাকটি। ওয়াও সুন্দর এই ডাম্প ট্রাক। আমি এই ডাম্প ট্রাকটিকেও কালেক্টিং বাস্কেটে রাখবো। তারপরে দেখো আমরা কিন্তু দেখে ফেলেছি, ওয়াও গাইস অ্যাম্বুলেন্স, দেখো কত সুন্দর একটি অ্যাম্বুলেন্স, সত্যি অসাধারণ এই অ্যাম্বুলেন্সটি কিন্তু ফানি মডেলের, বাট অনেক সুন্দর এই অ্যাম্বুলেন্স। আমি হোয়াইট কালারের এই অ্যাম্বুলেন্সটি নিয়ে নেব এই কালেক্টিং বাস্কেটে করে। তারপরে দেখো এখানে আরও 3টি ভেহিকেল রয়েছে। ওয়াও আমি প্রথমে নেব এই হেলিকপ্টারটি, সুন্দর একটি টয় হেলিকপ্টার দেখো। ওয়াও সত্যি অসাধারণ এই গ্রিন কালারের পাখাগুলো আমি নিয়ে নেব কালেক্টিং করে। তারপরে দেখো একটি লাইটিং স্কুটার, বেবি লাইটিং স্কুটার। ওয়াও অসাধারণ এই বেবি লাইটিং স্কুটারটি, চমৎকার রেড আর ব্ল্যাক কালারের সাথে রয়েছে এই বেবি লাইটিং স্কুটারটি দেখো। ওয়াও সত্যি অসাধারণ, আমি কালেক্ট করে নিলাম। তারপরে দেখো সর্বশেষ ভেহিকেল যেটি রয়েছে এটি একটি বেবি বাস। আর এই বেবি বাসটি দেখো কত সুন্দর ব্লু রঙের। ওয়াও অসাধারণ এই বেবি বাস, 4 চাকার এই বেবি বাসটি দিয়ে আমার ভিডিও এখানেই শেষ। তো গাইজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।